হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর তোমাদের ভালো রাখার জন্য আবার একটু বেস্ট মেডিসিন নিয়ে রিভিউ করতে চলেছি। যে মেডিসিনটির নাম হচ্ছে ম্যাকবেরি সিরাপ। যে সিরাপটির মেনলি বেনিফিট, সাইড এফেক্ট, ডোজ, ইউজেস সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। তাহলে আমার সমস্ত আপডেট ভিডিওগুলি সর্বসময় তোমার কাছেই পৌঁছবে, যা দেখি তুমি এবং পরে খুবই উপকৃত। তো এই যে ম্যাকবেরি সিরাপ, যে সিরাপটি সুগার ফ্রিতে রয়েছে, এটি একটি 100 ml এর সিরাপ। তো এই ম্যাকবেরি সিরাপটির কোম্পানি নাম হচ্ছে ম্যাকলেড ফার্মা, যার ব্র্যান্ড নাম হচ্ছে ম্যাকবেরি সিরাপ। যে সিরাপটির কম্পোজিশন কি দেখে নেওয়া যাক। এই সিরাপটির কম্পোজিশন হচ্ছে অ্যামব্রক্সল আছে 15 mg, 15 mg, ডেক্সট্রোমেথরফ্যান আছে 10 mg, 10 mg, এবং ফেনাইলেফ্রাইন আছে 5 mg, আর আছে ক্লোরফেনিরামাইন 1.5 mg, এবং আছে মেনথল 1.5 mg। তো এতগুলো কম্পোজিশন এই একটি সিরাপের মধ্যে অ্যাটাচ করা আছে। যে সিরাপটির এমআরপি কত দেখেন, একটা সিরাপটির এমআরপি আছে 108, মানে 108 টাকা। এই সিরাপটির মেনলি বেনিফিট কি বা কি কি কাজে ইউজ করা হয়ে থাকে? এই সিরাপটি কফের ক্ষেত্রেও ইউজ করা হয় এবং কোল্ড মানে হালকা ঠান্ডা লেগে থাকলে ঠান্ডার ক্ষেত্রেও ইউজ করা হয়। কফ অ্যান্ড কোল্ড দুটোতেই ইউজ করা যায় এই সিরাপটি। তো মেনলি কি কি কাজে আমরা এই সিরাপটি ইউজ করব? যেসব পেশেন্টের অ্যান্টি অ্যালার্জি আছে সেসব ক্ষেত্রে এই সিরাপটি বেস্ট রেজাল্ট করে থাকে। অ্যান্টি অ্যালার্জি বলতে বোঝায় অ্যালার্জির ফলে কাশি হয় অনেকের, সেক্ষেত্রেও ইউজ করা যায়। এছাড়াও অ্যালার্জির ফলে যদি চোখে থেকে জল কাটে বা হাঁচি হয়, সর্দি আসে, সেক্ষেত্রেও ইউজ করা যায়। এবং যেসব পেশেন্টদের প্রচুর পরিমাণে ফুসফুসে কাশি হয়ে থাকে, কফ উঠছে না, বুকে কফ জমে আছে, কাশতে গেলে খুব কষ্ট হচ্ছে, কাশতে কাশতে ব্লাড বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই সিরাপটি ইউজ করা হয়ে থাকে। এছাড়া কিছু কিছু পেশেন্ট আছে যারা বিড়ি সিগারেট খাওয়ার পরে যে কাশিটা হয়, সে কাশির ক্ষেত্রে এই সিরাপটি ইউজ করা হয়ে থাকে। এই সিরাপটি কারা কারা খেতে পারবে, কত বছরের বয়সে বাচ্চারা হোক বড়রা হোক খেতে পারবে। এই সিরাপটি 10 বছরের ঊর্ধ্বে বয়স থেকে শুরু করা যায়, বৃদ্ধ বয়স পর্যন্ত সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। 10 বছরের ঊর্ধ্বে বয়সে যদি ইউজ করা যায় সেক্ষেত্রে ডোজ কেমন হবে? 10 বছরের ঊর্ধ্বে যদি বয়সে বাচ্চারা ইউজ করা যায় সেক্ষেত্রে 7 ml করে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে খাওয়া দাওয়ার পরে। অবশ্য সিরাপটি খাওয়ার পরে জল খাবে না, তাহলে বেটার রেজাল্ট পাবে। এবং যদি 12 বছরের ঊর্ধ্বে বয়সে হয়ে থাকে সেক্ষেত্রে 7.5 ml করে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে, এবং তার ঊর্ধ্বে যদি হয়ে থাকে 10 ml করে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে খাওয়া দাওয়ার পরে। 3 টাইম, এর ডোজ হচ্ছে 3 টাইম। অবশ্যই রোগের কন্ডিশন বুঝে ডোজটি ডিফারেন্স হতে পারে, অবশ্যই সেক্ষেত্রে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমার উপকারী হবে। তাই হোপ ভিডিও তোমাদের উপকারে আসবে। যদি উপকারী এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। এরকম ছোট ছোট মেডিসিন সম্পর্কিত সবার আগে পেতে অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট করবে। নেক্সট টাইম আমরা ভালো ভালো ভিডিও আপলোড করবো তোমাদের সুবিধার জন্য। এছাড়াও আমার একটি অল্টারনেট চ্যানেল আছে যেখানে ব্লগ ভিডিও ছাড়া হয়, যাও ভিডিওগুলো দেখে আসতে পারো, দারুণ মজা পাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি আজকে এখানে স্টপ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই।